আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সারাদিন ঘোরাঘুরি করা কার না ভালো লাগে বলেন? আর বাসায় থাকতে কি ভালো লাগে? তো হাজব্যান্ডের অফ ডে মানে ঘোরাঘুরি, এটা একটা সকল মেয়েদেরই আবদার যে স্বামীর বন্ধ মানেই ঘোরাঘুরি। সো যেমন শখ তেমনই কাজ। আজকে যেহেতু বাসায় ছিলাম, আমার হাজব্যান্ডের অনেকদিন বন্ধ ছিল, সো আজকে ভাবলাম যে কেননা অ্যানিমেলস মুভি নিয়ে অনেক বেশি তোলপাড় হচ্ছে, যেহেতু মালয়েশিয়াও এটা ছেড়েছে, তাহলে একটু মুভিটা দেখতে যেতে হয়। তাছাড়াও গিয়ে প্যাভিলিয়নের আশেপাশে যে খাবারগুলো প্লাস হচ্ছে প্যাভিলিয়নটার ডেকোরেশন, সেটা আপনাদের সাথে এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি। সো এই যে চলে এসেছি আমি প্যাভিলিয়নে। প্যাভিলিয়ন হচ্ছে মালয়েশিয়ার বুকিত বিনতাঙে অবস্থিত। এটা খুবই জমজমাট একটি এলাকা। আর ক্রিসমাস উপলক্ষে প্যাভিলিয়নটাও খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তাছাড়াও আমার কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম যেটা TRX শপিং সেন্টার, সেটাও প্যাভিলিয়নের কাছাকাছি। সো আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারবেন কোন মার্কেটটা বেশি সুন্দর। তো যাই হোক, মার্কেটে আসার পরে প্রথমেই আমি এদের ডেকোরেশনগুলো দেখছিলাম। আসলে যেহেতু TRX ওদের পাশাপাশি কোন ডেকোরেশনটা বেশি সুন্দর, তো দেখলাম যে এখানে ডেকোরেশন করেছে, বাট ওটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন কোনটা বেশি বেস্ট মনে হয়েছে। তারপর যেহেতু প্যাভিলিয়নে মূলত আমাদের আশাই হয় মাঝে মাঝে ছবি দেখার জন্য, কারণ বেশিরভাগ সময় আমরা ইংলিশ মুভিগুলোই দেখি। যেহেতু বর্তমানে অ্যানিমেল মুভিটা দেখতেছি যে সবাই খুব ভালো বলতেছে, প্লাস হচ্ছে এটা নিয়ে খুব বিতর্ক শুরু হয়ে গিয়েছে। তার জন্য চিন্তা করলাম কেননা আমি একটু এই ছবিটা দেখেই ফেলি। তো তারপরে দেখলাম যে প্যাভিলিয়নের যে এন্ট্রান্সটা, যেখানে ঢোকার পরেই যে একটা ফেয়ারের মতো হয়, সেই জায়গাটাতে অসম্ভব রকম সুন্দর করে ডেকোরেট করেছে। সো এখানে অ্যাক্টিভিটিসও রেখেছে, ছবি তোলার জায়গাও ওরা সুন্দর করে সেট করেছে, প্লাস উপর থেকে আরও সুন্দরভাবে ডেকোরেট করেছে। সো আপনারাই দেখতেছেন, যেহেতু আপনারাই কমেন্টস করে জানাবেন কোন মার্কেটটা বেশি সুন্দর। আর প্যাভিলিয়ন অনেক অনেক যুগ যুগ ধরেই সবাই এখানে আসছে, যার কারণে এটার একটু আকর্ষণটা তো একটু বাড়াতে হবে। তার জন্য আসলে এই অ্যাক্টিভিটিসগুলোও এখানে রেখেছে। তো দেন দেখলাম সবাই এখানে উঠে ছবি তুলছে, যে পালকিটাতে ক্রিসমাসের যে বুড়া লোকটা আছে না, ওটা যে ওঠে, ওই জিনিসটা ওরা এখানে একদম উঠতে দেওয়ার পারমিশন দিয়েছে, এবং কোনো টিকিট ফি নাই। খুব সুন্দর করে আপনারা ছবি তুলতে পারবেন, এরকম একটা সিস্টেম করেছে। আর এক একটা জিনিস এত মনে হচ্ছিল এত এক্সপেন্সিভভাবে সাজিয়েছে, মানে লিটারালি এখানে যারাই আসতেছে ছবি, সবার হাতে মোবাইল। কেউ চোখ দিয়ে দেখার চেয়ে মোবাইল দিয়ে মনে হয় দেখছে, এরকম একটা মাধ্যম। আর আমিও দেখছিলাম যে আসলে কত সুন্দরভাবে ওরা এগুলো ডেকোরেট করে, বা কত খরচ হয়তো করে এগুলোর জন্য, কিন্তু কিছুদিন পরে কিন্তু এগুলো সব সরিয়ে ফেলবে। আর এখানে এই দেখেন, ওরা কিন্তু কিছু কিছু জায়গায় অ্যানিমেশনও ব্যবহার করেছে, যাতে বাচ্চারা এটা দেখে খুবই আনন্দিত হয়। দেন আমিও দেখলাম যে এই পালকিতে বসে সবাই ছবি তুলতেছে, তাহলে আমি কেন বাদ যাবো? তো আমি দেখাচ্ছিলাম যে আমিও এখানে গিয়ে ছবি তুলবো। তো এই জায়গাটাতে ছবি তোলার জন্য একটু সিরিয়াল মেনটেন করতে হচ্ছিল, যেহেতু এটাতে কোনো টিকিট ফি নেই। সো এখানে যে যার মতো করে বসে ছবি তুলছিল। তো আমিও চিন্তা করলাম আমিও একটা ছবি তুলে রাখি, যদিও ক্রিসমাস আমাদের কোনো ওকেশন না, বাট জাস্ট ফর ছবি তোলার জন্য আমি একটু উঠতেই পারি, কি বলেন আপনারা? তো দেখতেই পাচ্ছেন এটা এখানেও একটা অ্যানিমেশন। এটা কি গরু না সিংহ নাকি হরিণ আমি বুঝতেছি না, এটার মুখ আর হচ্ছে বডি অন্যরকমভাবে ওরা কিনে আর্ট করেছে, ডেকোরেট করেছে। তো এখানে বাচ্চারাও বিভিন্ন অ্যাক্টিভিটিস রেখেছে ওরা। তো প্যাভিলিয়নে আসলে মূলত যারাই আসে মূলত ঘোরার জন্যই আসে, কারণ এখানে শপিং সেন্টারগুলো, আমি আবারও বলি, মালয়েশিয়াতে প্রত্যেকটা শপিং সেন্টারে আপনি সব রকমের ব্র্যান্ড পেয়ে যাবেন। আর প্যাভিলিয়নটা যেহেতু বুকিত বিনতাঙে অবস্থিত, সবাই এটাতেই আসে, কারণ যত পর্যটক আছে সবাই এটাতেই আসে, কারণ এটা আসলে দেখার মতো একটা শপিং সেন্টার। তো তারপরে দেখলাম একটা কিউট বাচ্চা মেয়ে এত পোস্ট মেরে মেরে তারপরে ছবি তুলছে, বিশ্বাস করেন ওকে কেউ বলেও দিচ্ছে না, ওর বাবা মার সাথেই দাঁড়িয়েছিল, বাট ও একদম পোস্ট নিজেরটা নিজে স্টাইল করে তারপরে ছবি তুলতেছে। মানে ভাবা যায় আমাদের বাংলাদেশি বাচ্চা যদি এখানে উঠিয়ে দেওয়া হতো, সামনে যদি এত মানুষ থাকতো, লজ্জায় ওখানে বসে থাকতো বা কান্না করে দিত। বাট দেখেন কি কনফিডেন্ট, সে একটার পর একটা পোস্ট চেঞ্জ করছে প্রতিটাতে। ওর মা পাশে দেখে হাসতেছিল, আমারও অনেক হাসি পাচ্ছিল যে কত কিউট, তাই না? ওদেরকে সব কিছুতেই অনেক কনফিডেন্ট এবং সব কিছুতেই ওরা সুটেবল।
তারপরে আমিও গেলাম, বাট আমারও একটু শাই ফিল হচ্ছিল, যেহেতু আশেপাশে সবাই ছবি তুলতেছিল, যেই উঠতেছিল সবাই ছবি তুলতেছিল, তো আমিও একটু হাই দিয়ে নিলাম। আমি তো আর পোস্টোস মারতে পারতেছিলাম না, কারণ আমার হাজব্যান্ড এখানে ছিল না। আমার একটা ছোটো ভাই আমাকে ভিডিও করে দিচ্ছিল, ও থাকলে হয়তো ওর সাথে একটু কাপল পিক তুলতে পারতাম একসাথে করে। তো দেন এই ছিল প্যাভিলিয়নের ডেকোরেশন। এটা হচ্ছে ইনডোরে, আউটডোরেও ওরা কিছু ডেকোরেশন রেখেছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আসলে মূলত এখানে আসা হয়েছিল আমাদের ছবি দেখার জন্য। তো ছবি হচ্ছে আমরা দেখবো হচ্ছে 6টা 6:30টার দিকে। এখন একটু আগে যেহেতু চলে এসেছি, তার জন্য আমি আপনাদেরকে একটু শপিং সেন্টারটাও ঘুরিয়ে দেখাচ্ছি। যখন টাইম হবে তখন আমরা গিয়ে টিকিটটা কিনে ফেলবো। এখন আমি আপনাদেরকে দেখাবো প্যাভিলিয়নের আউটডোরে ওরা কী কী অ্যাক্টিভিটিস রেখেছে এবং কেমন করে ডেকোরেট করেছে। সো আউটডোরে প্রথমেই একটা ছবি তোলার জন্য ওরা একটা এত সুন্দর করে বানিয়েছে, যেমন মনে হচ্ছে বরফ, সত্যিকারের বরফ হয়তো এটার চারিপাশে আছে, কিন্তু তা না, এটা তো ফোম দিয়ে ডেকোরেট করা। বাট ছবি তুললে ট্রাস্ট মি বোঝাই যায় না এটা হয়তো বরফ নাকি কী। তো আমিও এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি তুললাম, এবং যেই বাহিরের যে সাইডটা, যেটাই কিনা প্যাভিলিয়নের মেইন আকর্ষণ, সেই জায়গাটাতেও ভালো করে সাজিয়েছে। বাট ছবি তোলার জন্য এত বেশি মানুষ মনে হচ্ছিল এই জায়গাটাতে ছবি তুলতেছিল, মানে আমি যখন দাঁড়াইলাম তখনই সবাই সিরিয়াল দাঁড়িয়েছিল, বাট এখন দেখেন কাউকেই দেখা যাচ্ছে না। বাট যখন আমি দাঁড়িয়ে একটু ছবি তোলার জন্য পোস্ট মারছিলাম, তখন সবাই যেন এখানে দাঁড়ায় ছবি তোলার জন্য কি করতেছিল। তো যাই হোক, এটাই ছিল প্যাভিলিয়ন আউটসাইড যে ইয়াটা, সেটা ওরা এভাবেই সাজিয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগছিল। আমি মোস্ট অফ দ্য টাইম প্যাভিলিয়নের রাতের সময় যাই, যেহেতু বুকি বিন্তান রাতেই সবচেয়ে বেশি মজা হয়, কারণ রাতে এখানে অনেক মানুষ থাকে। যদিও এখানে আজকে দিনে অনেক বেশি মানুষ দেখা যাচ্ছিল, যেহেতু আজকে রবিবার ছিল তার জন্য। তাছাড়া এত বেশি মানুষ এখানে রাতের বেলা থাকে, দিনের বেলা এত বেশি থাকে না। তো তারপর আমরা প্যাভিলিয়নে চলে গেলাম, যে সিনেমা হলটা আছে ভেতরে। গিয়ে দেখলাম, যে ওদেরকে জিজ্ঞাসা করলাম কয়টার সিনেমা, কয়টা বাজে আমাদেরকে দিতে পারবে টিকিট। তো দেন বললো যে এখন 6:30-এরটা আছে। তো 6:30-এরটা আমরা কেটে নিলাম টিকিট, অ্যানিমেলের যে টিকিটগুলো ওটা। তো এখানে নর্মাল ছবি দেখতে হলে 10 রিঙ্গিত করে নেয়, বাট অ্যানিমেল যে মুভিটা, সেটা যেহেতু নিউ লঞ্চ হয়েছে, এখানে আমাদের কাছ থেকে 25 রিঙ্গিতের মতো করে নিয়েছে। তো টিকিট কাটা হয়ে গিয়েছে। এইটা হচ্ছে সেই সিনেমা হলটা, দাদি সিনেমা হল। তো এখানে বিভিন্ন প্রকারের ছবি এখানে করা হয়, শুধুমাত্র আমাদের বাংলাদেশের ছবি ছাড়া এখানে বিভিন্ন দেশের ছবি মাঝে মাঝে ওরা এখানে ছাড়ে। তো টিকিট কাটার পরে শিওর হয়ে গেলাম যে 6:30টার দিকে আমরা দেখবো। তো তারপরে চলে গেলাম টক দই খেতে, বাট এটা আমার খুবই পছন্দ। সো এটা খেতে খেতে দেন ছবি দেখার জন্য যেই খাবারগুলো সেগুলো কিনে নিলাম। তো ছবি পপকর্ন ছাড়া কি আর ছবি দেখা হয় বলেন? এটা আপনার সাথে একমত কিনা? পপকর্ন ছাড়া সিনেমা হলে ছবি গেলে নিজেকে কেন যেন এতিম মনে হয়, কারণ সবাই চারপাশে পপকর্ন খায়, যারা না খায় তারাও মনে হয় এটা কিনে নেয়। সো আমি আসলে সুইটটা পছন্দ করি না, আমি একটু সল্টি টাইপের পপকর্ন পছন্দ করি, বা স্পাইসি দিলে একটু আরও ভালো হয়। বাট আমি নিয়ে নিয়েছি সল্টি, আমার হাজব্যান্ড আর যারা ছিল তারা সব সুইট টাইপের নিয়েছে, এবং কিছু ড্রিঙ্কস নিয়েছিলাম। দেন আমার হাজব্যান্ডের যে বন্ধুটা ভাইয়া অনেক দুষ্টামি করতেছিল যে আমি পপকর্ন নিয়েছি দেখেন। তো আসলে ছবি দেখতে গেলে 1-2 জন দেখলে কিন্তু মজা লাগে না, অনেকজন মিলে যখন গ্রুপ মিলে ছবি দেখা হয় তখন কিন্তু বেশি মজা হয়। মেনলি মালয়েশিয়াতে এটা আমার 3য়বারের মতো ছবি দেখা, আমি বেশি ছবি দেখতে পছন্দ করি না। সো যাই হোক, এখন চলে গেলাম হলের ভেতরে। হলের ভেতরটা হয়তো দেখতেই পাচ্ছেন, যারা অনেক বেশি ছবি দেখেন হয়তো তাদের কাছে অন্যরকম লাগে, যে ঠিক আছে ইটস ওকে, বাট আমার কাছে না হলটা অন্যরকম লাগে। এটাতে ঢুকলেই আমার কানগুলো যেন মনে হয় বন্ধ হয়ে গেছে। আর যদি ওরা কানের মধ্যে হেডফোন দিত আরও বেশি মনে হয় ভালো হতো, কারণ অনেক বেশি সাউন্ড, তো অনেক বেশি মাথা ব্যথা করে হল থেকে বের হওয়ার পর। তো আমরা প্রথমে আমাদের সিট নাম্বারগুলো দেখছি, যদিও এটা ফুল হবে না, যেহেতু হিন্দি সিনেমা, এখানে বাংলাদেশি, ইন্ডিয়ান তারাই এসে দেখবে শুধু। সো যে কোনো জায়গায় যদি খালি থাকে যে কোনো জায়গায় বসতে পারেন। সো আমরা ভাবলাম যেহেতু আমাদের টিকিটে আমরা উপর দিকেই সিট নিয়েছি, আমরা যেখানে নিয়েছি সেখানে বসাটাই বেটার, কারণ যদি সত্যি ফুল হয়ে যায় তখন কি হবে। তো তার জন্য আমরা যেটাতে সিট নিয়েছি সেটাতেই বসে পড়লাম। সিনেমা দেখতে হলে ওপরের দিকে বসে দেখাটাই বেটার, তাহলে ঘাড়ের উপর প্রেশারটা পড়ে না।
আর দেখলাম এর মধ্যে আমরা শুধু 4 জনই বসে আছি আর কেউই নেই, কিন্তু কিছুক্ষণ পর যখন সিনেমা শুরু হয়েছে তখন মোটামুটি ভালো মানুষই এসেছিল যে সিনেমাটা দেখার জন্য। তো সিনেমা স্টার্ট হয়ে গিয়েছে, আমি পপকর্নটা খুলে নিলাম এবং দেখলাম ওদের যে অ্যাডগুলো প্রথমে প্রায় 30 মিনিটের মতো অ্যাডই দিল, দেন সিনেমাটা স্টার্ট হয়ে গিয়েছে। প্রথমে এটাই ছিল। সিনেমাটা দেখার পরে লিটারেলি আমার ঘাম বেয়ে বেয়ে পড়ছিল, আসলে এত বেশি অ্যাকশন ছিল। যদিও এটাতে অনেকের অনেক মন্তব্য থাকতে পারে যে এটাতে অ্যাডাল্ট সিন ছিল, এটা এরকম। আসলে আমি সিনেমা দেখতে গিয়েছি, আমি আসলে এত কিছু জাস্টিফাই করা আমার পক্ষে না, কারণ আমরা জাস্ট দর্শক। যে সিনেমা বানিয়েছে বা যারা সিনেমাটা পরিচালনা করেছে তাদের কাছে হচ্ছে বিষয়। সো দেন ছবিটা দেখার পর দেন আমরা চিন্তা করলাম একটু ক্ষুধা লেগে গেছে, পপকর্ন দিয়ে কি আর সব কিছু হয় নাকি। তো এখান থেকে প্যাভিলিয়ন থেকে জালান আলোর সেটা জায়গাটা স্ট্রেট, ওই স্ট্রেটে সবাই বেশি যায়, কারণ হচ্ছে ওখানে মালয়েশিয়ান স্ট্রিট ফুড, আপনার সব ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়। সো আমরা হেঁটে তারপরে যাচ্ছি যে ওই জায়গায় যাব, হেঁটেই যাওয়া যায়। জালান আলোর গ্র্যাব বা গাড়ি দেওয়া যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ প্যাভিলিয়ন থেকে আপনার 5 মিনিট হাঁটলেই আপনি জালান আলোরে যেতে পারবেন। সো এই জায়গাটাতে দেখতেছিলাম যে এখানে কেউ নাচতেছিল আর সবাই এটা ভিডিও করতেছিল। তো আমি আর এখানে দাঁড়াই নাই, কারণ এখানে অনেক বেশি ক্রাউড হচ্ছিল, প্লাস হচ্ছে আমি এত ছোট যে আমি ওদের উপর দিয়ে যে দেখবো ওটা দেখতে পেয়েছিলাম না। আমি আমার হাত একদম উঁচা করে তারপরে মনে হয় একটু দেখতে পারলাম। আসলে বুঝতেই পারছেন হয়তো যে আমি হাতটা উঁচা করে দিছি। আমি হয়তো ভিডিওটা যখন এডিট করছিলাম তখন দেখতে পেলাম যে আসলে ওখানে সিঙ্গার গান গাচ্ছিল, বাট এতক্ষণ আমি শুনছিলাম। তো যাই হোক, আমরা চলে এসেছি যেই জায়গাটাতে আমরা এখন খাওয়া দাওয়া করবো সেখানে। সো এখানে বিভিন্ন প্রকারের খাবার আছে, আর এই জায়গাটা সবসময় আমার প্যাভিলিয়নে আসা মানেই এই জায়গাটাতে আসা, কারণ এখানকার খাবারগুলো আমার খুব পছন্দ। প্লাস এখানে ফ্রুটস আপনার অনেক ধরনের কিছু পাওয়া যায়। মেনলি এটাও একটা টুরিস্ট অ্যাট্রাকশন, মালয়েশিয়াতে যারাই আসে এই জায়গাটাতে অবশ্যই ঘোরে, কারণ এই জায়গাটা যেহেতু জমজমাট, ফল প্লাস সব খাবার যেহেতু মোটামুটি রিজনেবল, সবাই এখানে খায়। তো আমার হাজব্যান্ড বলছিল আমাকে যে তুমি তো ড্রিঙ্কস খাবে, কি ড্রিঙ্কস খাবে? তো দেখলাম এগুলো না কালারফুল জিনিস আমার খুব ভালো লাগে। তো দেখলাম যে কি সুন্দর করে কালারফুল জুসগুলো বানাচ্ছে। ওরা কিন্তু কোনো রকমের ফুড কালার ইউজ করে না, ওরা অথেন্টিক ফুড যেই ফ্রুটসগুলা ওগুলাই ইউজ করে। সো এখানে দেখলাম যে ডোরিয়ান আর হচ্ছে বিভিন্ন ফ্রুটস মিশানো। দেন আমি দেখলাম যে ড্রাগন ফ্রুট আর ম্যাঙ্গো। সো আমাকে ভাবছিলাম দুইটার কম্বিনেশন কেমন যাবে, সো তাই আমি ম্যাঙ্গো জুসটাই প্রেফার করলাম। বাট আমার সাথে যারা ছিল তারা ড্রাগন আর হচ্ছে ম্যাঙ্গোটা মিক্সড করাটা নিয়েছিল। বাট ড্রিঙ্কসগুলা মোটামুটি ভালো ছিল, কিন্তু এখান থেকেও ভালো একটা ড্রিঙ্কস খেয়েছিলাম। আমার চ্যানেলে ভিডিওটা আছে, আপনারা দেখতে পারবেন। আমি যে গিয়েছিলাম, কোথায় জায়গাটার নাম ভুলে গেছি, কাম্পং বারো যে জায়গাটাতে গিয়েছিলাম সেটাতে খুবই চিপ এবং খুবই বেশি ড্রিঙ্কসগুলো মজা ছিল, অনেক বেশি ফ্রুট দিয়েছিল। তো দেন খাবার অর্ডার করেছি, আসলে সম্পূর্ণ খাবারের ভিডিও আমি করতে পারিনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করে দিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।